এখন আর নোনা চলে বুক পকেটে থাকা চিরকুট ভেজে যায় না। এখন আমি মর্মান্তিক হাহাকারগুলো খুব যতনে আড়াল করি, একা একা থেকেও নিঃশ্বাস ভারী হতে দেই না, খুব বেশি পেশাদার আচরণ করি সব সময়। কিন্তু কিন্তু যখন যে কোনো বাহানায় তাকে দেখি, লোহার ফাঁদে আটকে পড়া ছোট ইঁদুরটার মতো প্রচণ্ড রকম মৃত্যু ভয়ে ছটফট করতে থাকি। এখন এখন আর আমি তেমন কিছুই লুকাই না, আমি এখন খুব সুন্দর করে না বলতে জানি। ভয় পাওয়ার দিন কতটা দূরে ফেলে এসেছি তা আমি জানি। সত্যের মুখোমুখি না হওয়ার জন্য এখন এই মুহূর্তে অন্তত আমার সবকিছুই আরোপিত মিথ্যে মনে হয়। জীবন বয়ে যায় বয়ে যাওয়া নদীর মতো, পলি জমে, নতুন ঘর হয়, নতুন ছায়া ঘেরা উঠান, যতটুকু চোখে যায় সবুজের প্রান্তর। কিন্তু কিন্তু ওনার প্রিয় নদীর নামটি জানাই হলো না। কতটা খরস্রোতা, কতবার ভেঙেছে পাড়, কতটা বিরান চর পড়েছে ওই বুকে, কত না নাম না জানা পাখি খেলা করে তার ঢেউয়ে, একদমই জানা হলো না, জানা হলো না এই এক জীবনে। শুনেছি এই পাওয়া না পাওয়ার জীবনের পরেও নাকি একটি মৃত্যুহীন জীবন আছে, হাসি পায়, খুব হাসি পায়। অমরত্ব চাই না আমি, আমি আমি শুধু ওই নদীটিকে একবার ছুঁতে চাই, একবার।